আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল কিউটেস্ট বার্ডে। আজকে আমরা যাচ্ছি শেরেবাংলা নগর কৃষি বিশ্ববিদ্যালয়। সো এই চাষি মানিক ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এভিয়ান কমিউনিটি নাকি এখানে একটা কম্পিটিশন আয়োজন করা হয়েছে, যার নাম ওনারা রেখেছে এভিয়ান এক্সোটিক বার্ড শো অ্যান্ড ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ। আমরা চলে আসলাম ছাত্র শিক্ষক কেন্দ্র শেরেবাংলা নগর কৃষি বিশ্ববিদ্যালয়। কিছুক্ষণের মধ্যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকে এক্সিবিশনটি শুরু করা হবে। আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত শেষ। চলুন আগে ভিতরটা একটু ঘুরে আসি। এখন ভিতরে যাইতে আপনারা প্রথম দেখতেছেন কি করছে বাম পাশে কতগুলো খাঁচা রাখছে। এখানে কি রাখছে? এখানে লাভ বার্ড দেখতেছি। প্রথমেই আপনাদের জন্য লাভ বার্ড রাখা হয়েছে এখানে। আশা করতেছি চাষি মানিক ভাইয়ের বার্ডগুলো এখানে আছে বা আসবে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এখানে দেখতেছেন অনেক কালারফুল লাভ বার্ড দেখা যেতেছে। পাশে আপনার এগুলো লাভ বার্ড। শুরুতে আপনার ঢুকলে বাম পাশে প্রথমে লাভ বার্ডের কালেকশনগুলো দেখতে পারবেন। তারপর আস্তে আস্তে দেখতেছেন এক্সরে কত লম্বা খাঁচা সাজায় রাখছে। সবগুলোর মধ্যে ইনশাল্লাহ পাখি দিয়ে ভরে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখনও সবাই সব ব্রিডাররা আসেনি, তারা আস্তে আস্তে এই প্রথমে দেখতেছেন এখানে লেগে আপনার কোকাটেলের কালেকশনের সামনে চলে আসলাম। এখানে আপনার কোকাটেল আছে, আপনার অ্যালবাইনো। এখানে দেখতেছেন একটা আঙ্কেল দুটা অ্যালবাইনো রিংনেক নিয়ে আসছে। আঙ্কেল এটা কি টেম বার্ড নাকি? হ্যাঁ, টেম, কথাও বলতে পারে আবার। দেখতেছেন কালার দুটো অসাধারণ। জাস্ট কালারটা দেখেন, একদম ফুললি হোয়াইট আর চোখ দুটো লাল। এটাকে অ্যাকচুয়ালি অ্যালবাইনো বলে। চোখ লাল হবে, বডিটা হোয়াইট হবে। পাখি দুটো কথা বলতে পারে কিন্তু এখন বলতেছে না, কারণ হঠাৎ করে এত মানুষের মধ্যে আসছে তো একটু নার্ভাস হয়ে গেছে। তার জন্য দেখতেছেন একদম চুপচাপ করে বসে আছে। এই খাও। ও, এটা খাবার না? নাও, তোমাকে অন্য কী দেওয়া যায়? সারপ্রাইজ নাও, তোমার জন্য একটা খাবার দিলাম। নাও নাও নাও। ফেলে দিলাও। আচ্ছা, সমস্যা নেই, দাঁড়াও আরেকটা নিতেছি আমি। এটা নাও নাও। না, ও রাগ করছো, নিবে না এটা। আমি ওটাকে একটু ট্রাই করি, ওটাকে একটু দিয়ে দেখি ওটা নেয় নাকি। তুমি নিবা এটা? নাও। মাশাআল্লাহ, ও নিয়ে নিচ্ছে। দেখতেছেন চলতেছে খাবার দাবারের কাজ। আঙ্কেল কথা বলে নাকি পাখিগুলো? হ্যালো হ্যালো, এক্সকিউজ মি। এখন নার্ভাস হয়ে গেছে, কথা বলে এমনি, কিন্তু এখন অনেক মানুষের মধ্যে চলে আসছে তো এই জন্য একটু নার্ভাস, কথা বলতে পারতেছিল না।
দর্শক চলে আসলাম অ্যাংরি বার্ডের বার্ড কালেকশনে। প্রথমে দেখতেছেন এখানে একটা আপনার ব্লু গোল্ড মেকাও আছে। একদিন পাখাল হিসেবে প্রত্যেকটা পাখালেরই একটা স্বপ্ন থাকে একটা মেকাও পালার। আমারও স্বপ্ন আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমি মেকাও নিব। সো চলুন ওনার এই মেকাও বাদে আর কী কী কালেকশন আছে ওইগুলো আজকে আপনাদের সাথে দেখি আমি। প্রথমে দেখতেছেন এটা লেগে আপনার হ্যামস মেকাও পাখিটা প্রথমবার দেখলাম আমি। আর আমার আরেকটা ফেভারিট পাখি হয়ে গেছে সানকনুর। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমি সানকনুরটা নেব। আর এখানে দেখতেছেন ব্লু থ্রোটেড কনুর, এটাও তো তেমন একটা দেখিনি আগে কখনো। তারপর দেখতেছেন স্টেলাস লরিকেট, এটাও আমি আগে দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন তাহলে জানাবেন অবশ্যই কমেন্টে। তারপর আপনার এই পাশ দিয়ে আইকের সামনে সড়ক এই পাশ থেকে আসছে মানে গিয়া কি কাইক প্যারট। এটা আগে দেখছি কিন্তু নামটা প্রথমবার দেখলাম আর কি। এটার নাম যে কাইক প্যারট, পাখিটা অনেক সুন্দর এমনি। তারপর আপনার এখানে আছে সানচিকনুর, এটা সানচিকনুর, লাইটটা অনেকটা হালকা সানকনুর মতো কিন্তু একটু হালকা অলিভ কালার আর ইয়েলো মিক্স। আর এখানে আছে অ্যালবিনো ম্যাঙ্ক প্যারাকিট, অ্যালবিনো মঙ্ক প্যারাকিট। আর এইখানে আছে আপনার কি অর্নেট লরিকিট, এটাও আগে দেখছি বাট নামটা শিওর ছিলাম না। পাখিটা সুন্দর, আপনার রেনবো রংধনুর মতন। আর এইখানে আছে হলে গিয়ে আপনার মলক্কান ককাটো, এটা লেগে আপনার সাইজটা যদি আপনার সামনে দেখতেন তাহলে বুঝতে পারতেন অনেক বিশাল একটা সাইজ। এটা মলক্কান ককাটো। মলক্কান ককাটো আপনার খুবই অ্যাগ্রেসিভ হয়, নর্মাল বসে আছে তো বোঝাই দিচ্ছেন, অরিজিনাল খুবই অ্যাগ্রেসিভ হয়। আর এখানে আছে আপনার ক্রিমসন ভ্যালিড প্যারাকিট, এটাও আপনার হলে যে কি বলে আপনার যাক পাখিটার নামটা ভুলে গেছি। আর এইখানে আছে আপনার পিচ ফ্রন্টেড কনুর, পাখিটা মোটামুটি সুন্দর মাশাআল্লাহ। আর এইখানে আছে কালারটা দেখেন জাস্ট ব্লু কনুর, মানে অসাম একটা কালার। এক্সকিউজ মি, ঘুমাইছো কেন? একটু ওঠো, হ্যালো হ্যালো হ্যালো, একটু সাড়া দাও, হ্যালো। কালারটা দেখেন জাস্ট অসাম একটা কালার। আর নিচে আছে হলে গিয়ে আপনার এই যে রেইনবো লরিকেট, এটা সচরাচর আমরা সব জায়গায় দেখি, হাটে গেলে দেখি অনেকের কালেকশন এই যে রেইনবো লরিকেটটা থাকে। আর পাশে আপনার পার্লে কনুর, পার্লে বিস্কুট শুনছি, আজকে পার্লে কনুরও দেখে নিলাম। আসলে পাখিটা কেমন যেন দেখতে একটু। আর এখানে আছে কি চ্যাটারিং লরি, নামটা অনেক সুন্দর, পাখিটা অনেক সুন্দর দেখতেছেন, একদম রেডিশ কালারের, খুব সুন্দর। আর এখানে আছে অ্যালবিনো রিংনেকটাও অনেক সুন্দর একটা পাখি। আর এই যে আমার বললামই তো আমার সবচেয়ে ফেভারিট পাখি, সবচেয়ে পছন্দের পাখি গোল্ডেন কনুর বা সানকনুর। কিন্তু গোল্ডেন কনুর ঠোঁটটা অনেক বড় লাগতেছে আমার কাছে, মাশাআল্লাহ সুন্দর, পাখিটা অনেক সুন্দর গোল্ডেন কনুর। আর উপরে আছে আপনার কি গালা ককাটোটাও অনেকে দেখে থাকবেন, আপনার এইগুলো থাকে অনেক জায়গায়, আপনি বিশেষ করে কাটাবনে গেলে অ্যাভেলেবেল পাওয়া যায় গালা ককাটোটা। পাখি সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সাইজ একটা পাখি এটা। কালারটা ভালো লাগতেছে, খারাপ না, অনেক সুন্দর একটা কালার। তারপর আপনার এটা তো দেখলামই গোল্ডেন কনুর, তার সাথে আছে এটা কি এই তো আফ্রিকান গ্রে, মানে পাখি প্রজাতির মধ্যে সবচেয়ে ট্যালেন্টেড পাখি বলা হয় আফ্রিকান গ্রেকে, মানে সবচেয়ে ট্যালেন্টেড সবচেয়ে বুদ্ধিমান পাখি হলো আফ্রিকান গ্রে। এটা সবচেয়ে সহজে কথা বলতে পারে আর কথা সবচেয়ে ক্লিয়ার থাকে আফ্রিকান গ্রের। আর এই পাশে এটা আছে, এটা কি পাখি মাশাআল্লাহ, প্রথমবার দেখলাম আমি বাংলাদেশে এই পাখিটা। কি চ্যানেল বিট টুকান, নামটাও পড়তে দেখতেছেন আমার দাঁত ভেঙে যেতেছে। আর পাখিটা দেখেন মাশাআল্লাহ, কিন্তু আমি ভাবতেছি এরা খায় কীভাবে এত বড় ঠোঁট নিয়ে। মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর, কালেকশানে রাখার মতো একটা পাখি, কিন্তু আমি তো কনফিউজ আসলে এরা সত্যি সত্যি খায় কীভাবে এত বড় ঠোঁট নিয়ে। যাই হোক নিচে চলে আসলাম, নিচে আছে আপনার রেড রাম প্যারট। অ্যাকচুয়ালি পাখির জগতে এত হাজার হাজার প্রজাতির পাখি আছে, সব তো আর সবার পক্ষে জানা সম্ভব না। আমিও নিজে অবাক হয়ে যেতেছি কিছু কিছু পাখির নাম দেখে, আর অনেক পাখি আমি প্রথমবার দেখতেছি। যাক পাশে আপনার এটা কি নাম, এটা হলে গিয়ে আপনার জান্ডায়া কনুর,
আর নিচে আছে হলে গিয়ে আপনার রেড সানকন, এই যে এইটার কথা বলতেছিলাম যে আপনার খুবই মানে অসাম। এটা তো এখন কম বয়সী, একটু বয়সটা হলে খুবই রেডিশ একটা কালার চলে আসে। এটা হলো আপনার অলিভ লরিকেট। অলিভ লরিকেটটা অনেক সুন্দর, হেডটা দেখতেছেন আপনার অলিভ কালারের, এই জন্য এটার নাম দিছে অলিভ অলিভ। আর এটা হলো আপনার কি রেড কালার। এই কালারটা জাস্ট দেখেন, ওর ফেসে যে আপনার ব্লু যে কালারটা আছে অসাম লাগে জাস্ট দেখতে।